নিঃশব্দে ঝাঁপিয়ে পড়েছে করোনার দ্বিতীয় ঢেউ। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, করোনার দ্বিতীয় ঢেউ নিঃশব্দে ঝাঁপিয়ে পড়েছে। কিছু মানুষ, বিশেষত স্বাস্থ্যকর্মীরা, স্বভাবতই খুবই আশাহত। কিন্তু করোনার দ্বিতীয় ঢেউ এবং পরবর্তী ঢেউ থেকে বাঁচতে ভ্যাকসিন, মাস্ক, সামাজিক দূরত্বের গুরুত্ব বেশিরভাগ মানুষ বুঝতে বা মানতে চাইছেন না। অনেকেই পড়ছি কিন্তু পড়ছি না, বা সঙ্গে আছে কিন্তু পড়ছি না ঢঙে মাস্ক ব্যবহার করছেন। অনেকের মাস্ক আবার এমনই যে নাক ঢাকতে গেলে মুখ খুলে যায়, আর মুখ ঢাকতে গেলে নাক। কারো মাস্ক এখন থুতনিতে ঝোলে, কারো কানে, কারো আবার স্টাইলিশ চশমার ঢঙে কপালে। মাস্কের বদলে রুমাল, গামছা, শাড়ির আঁচল, বোরখা ইত্যাদির ব্যবহার তো আছেই। কিন্তু এই মাস্ক ব্যবহার মানুষকে এখন করোনা থেকে মুক্ত রাখতে সবথেকে বড় দাওয়াই। ভ্যাকসিন ও সামাজিক দূরত্বের গুরুত্ব নিয়ে পরে আসব। আপাতত মাস্ক পরার কিছু সুবিধা নিয়ে আজ আলোচনা করব। মাস্ক যে শুধু করোনার ভাইরাসকেই আটকায় তা নয়, মাস্ক পরলে আরও অনেক রকম সুবিধা আছে। শুনুন, সুবিধাগুলি পরপর আমি বলে যাচ্ছি। নাম্বার 1, মাস্ক পরলে কথার মাঝে থুতু ছিটায় না। নাম্বার 2, মাস্কের প্রচলন ও ব্যবহার সিগারেট বিড়ির খরচ ও ফুসফুসের স্বাস্থ্য দুই ক্ষেত্রে খুবই উপকারী। নাম্বার 3, মাস্ক পরলে যখন তখন খাওয়া দাওয়া করা যায় না, তাই শরীরের ওজন কমাতে সাহায্য করে। নাম্বার 4, মাস্ক নোংরা দাঁতের দৃশ্য ও মুখের দুর্গন্ধ থেকে অন্যদের বাঁচায়। নাম্বার 5, মাস্ক পরলে সাদা দেওয়ালগুলো পানির পিক থেকে বেঁচে যায়। নাম্বার 6, মাস্ক পরলে পুরুষদের রোজ রোজ দাড়ি কামানোর খরচ ও সময় বাঁচে। প্রসঙ্গত জর্জ বার্নার্ড শ বলেছিলেন যে উনি নাকি দাড়ি না কামিয়ে সারা জীবনে 2.5 বছর সময় বাঁচিয়েছিলেন। সত্যি না মিথ্যা সে কথা জানি না। নাম্বার 7, মাস্ক পরলে মহিলাদের লিপস্টিকের খরচ বেঁচে যায়। কেস দেবেন না কিন্তু। নাম্বার 8, মাস্ক পরলে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত চুম্বন থেকে বাঁচা যায়। নাম্বার 9, মাস্ক পরা থাকলে সঠিক সময়ে সামনে বসে মুখ ভেঙচানো যায়। নাম্বার 10, মাস্কের আড়ালে আপনি মুখকে অপরের থেকে লুকিয়ে রাখতে পারেন, অর্থাৎ মুখের অভিব্যক্তি সহজে বোঝা যায় না। আর হ্যাঁ, সঠিকভাবে পরা মাস্ক করোনা সংক্রমণও ঠেকায়। সুতরাং মাস্ক পরুন, জীবন বাঁচান নিজের ও অন্যদের। আশা করি সকলেই করোনা ঠেকাতে তো বটেই, এছাড়াও আরও অন্যান্য প্রয়োজনীয় কাজের জন্য মাস্ক ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও সম্পর্কে কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দাবিয়ে রাখবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, বিদায়, জয় হিন্দ।